আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রিভিউ ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে শার্পের কয়েকটি ফ্রিজ রিভিউ করে দেখাবো, এর দাম বলবো এবং ডিজাইন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কয়েকটি শার্পের ফ্রিজ দেখতে পাচ্ছেন। এই ফ্রিজগুলোই আমি আপনাদেরকে মূলত দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন তাহলে আমরা প্রথম ফ্রিজটি দেখে নেই। দেখতে পাচ্ছেন আপনারা প্রথম ফ্রিজটি, আপনারা প্রাইস ট্যাগটি পুশ করে দেখে নেবেন এবং এই যে ইনফরমেশন ট্যাগটি আপনারা দেখতে পাচ্ছেন দয়া করে পুশ করে দেখে নেবেন। দর্শক দেখুন, এই যে শার্পের ফ্রিজটির কালারটা দেখুন, অত্যন্ত সুন্দর চমৎকার একটি কালার। দর্শক আসলে শার্পের প্রত্যেকটি ফ্রিজেরই কালার এরকম গর্জিয়াস। দেখুন এই যে আমি দরজাটি খুললাম, আর এই ফ্রিজটির ডিপ সাইডটি হচ্ছে উপরের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। উপরের সাইডটি হচ্ছে ডিপ সাইড। এই যে আইস মেকার দেখতে পারতেছেন আপনারা, উপরে বেশ বড় সড় হচ্ছে একটা তাক, মাঝখানে একটি প্লাস্টিকের তক্তা দেয়া তাক। এ হচ্ছে নিচের যে দরজাটা, এই যে লকটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দরজার সাথে যে তাকের মধ্যে ডিম রাখার যে প্লেট 2 3 4 5 6 7 8 8 8 16, মোট 16টি ডিম আপনারা এখানে রাখতে পারবেন। এই 16টি ডিম রাখার প্লেট শুধু আমি এই শার্পের ফ্রিজেই দেখি, অন্যান্য ফ্রিজে 5 থেকে 5 10টি, না হলে 6 6 12টি, কিন্তু শুধুমাত্র শার্পের ফ্রিজগুলোতেই দেখেছি আমি যে 8 8 16টি ডিম রাখার প্লেট দিয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন মাঝখানে 3টি তাক এবং উপরের নিচে 2টি ড্রয়ার, ভেজিটেবল এবং ফ্রুটস রাখার ড্রয়ার আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত বড় সড়ো একটি ড্রয়ার এবং খুব সুন্দর ডিজাইনের ড্রয়ার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার একটি ফ্রিজ। আপনারা চাইলে একটি ফ্রিজ এখান থেকে নিতে পারেন। যদি এখান থেকে কেউ ফ্রিজ নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক চলে আসলাম দ্বিতীয় নাম্বার ফ্রিজের রিভিউ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজটির দাম হচ্ছে 65,900 টাকা। দর্শক প্রথমে যে ফ্রিজটি আপনারা দেখেছেন সেই ফ্রিজটি হচ্ছে 271 লিটারের একটি ফ্রিজ, আর এটির দাম ছিল 58,900 টাকা। 5% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এবং এই যে ফ্রিজটি দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার, এটির দাম হচ্ছে 65,900 টাকা। এটিও 271 লিটারের একটি ফ্রিজ। দাম বেশি কারণ হচ্ছে কালার ভেরিয়েশন, কালারের জন্য দামটা কম বেশি। এই যে আমি ডিপ সাইডের দরজাটি খুললাম, দেখতে পাইতেছেন আপনারা, এই যে অত্যন্ত সুন্দর। এই যে এটি হচ্ছে আইস মেকার মাস্ক, আর এই যে দেখেন এই চমৎকার এই কালার। শার্পের ফ্রিজের কালারগুলো আসলেই চমৎকার। এটিতেও আপনারা 16টি ডিম রাখার প্লেট পেয়ে যাবেন। দর্শক আমি আসলে অসুস্থ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর আমি যতটুকু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি দর্শক, আমি আপনাদেরকে দিয়েছি। তার মধ্যে যদি কোনো ঘাটতি থাকে আপনারা আমাকে মাফ করে দিবেন। আর যদি আপনাদের বাড়তি কিছু জানার থাকে আমাকে একটু কষ্ট করে কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে দর্শক অবশ্যই একটা লাইক দিবেন, আর দয়া করে আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।